হ্যালো গাইস, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, যেটা আপনাদের জন্য থাকবে একটা বেস স্পিকার, যেটা পিওডের তরফ থেকে। আর এটার মডেল নাম্বার C18 650 CL। আর এটা হচ্ছে 1200 ওয়াট, 8 ওমে। আর এটা হচ্ছে এএস পাওয়ারের মধ্যে থাকবে। এটা চ্যালেঞ্জার সিরিজ। আর কোয়ালিটি দেখতেই পাচ্ছ, পিওডি যেরকম নাম সেরকম কাজেও পিওডি। আর এটার যে চেস্ট কোয়ালিটি আছে তোমার, আর হচ্ছে এটা স্পাইডার কোয়ালিটি, সব আমি একদম ইকুয়াল করে দেখে দেবো। আর তোমরা কি করে অরিজিনাল ডুপ্লিকেট বুঝবা সেটাও দেখে দিচ্ছি। আর এখানে তুমি দেখতেই পাচ্ছ, বারকোড থেকে শুরু করে মডেল নাম্বার থেকে শুরু করে সব দেওয়া আছে। এটা তোমার অরিজিনালের পেহচান। আর এটার যে স্টিকার লাগানো আছে, যে স্টিকারটা, এই স্টিকারটা এত হার্ড হয়, যেটা দেখলেই বুঝে যাবে। আর কোয়ালিটি, এটা কোনো পেপার দিয়ে তৈরি হয় না যে কোয়ালিটি বুঝতে পারবে না। এটার যে কোয়ালিটি, এটা যতই উপরাবা তা উঠবে না কখনো, যতই ইয়ে করো। এবার তো পুরো পুরো স্ক্রু ড্রাইভার দিয়ে পুরো ইয়ে করে তো উঠানোর চেষ্টা করে তো উঠবেই, কিন্তু এটা কোয়ালিটি দেখেই বুঝতে পারবো। আর এটা সহজে উঠবে না, স্ক্রু ড্রাইভার তো অনেক চেষ্টা করার পর এটা উঠাতে হবে, তাহলে এটা উঠবে হয়তো। আর এটা আমি দেখতেই পাচ্ছ, এর যে কোয়ালিটি দেখেই মানুষ বুঝতে পারবে যে এটার। আর যেটা ডুপ্লিকেট থাকে সেটার তোমার উপরের ওইটা, এটা কাগজের, পাতলা কাগজের আঠা দিয়ে লাগানো থাকে। আর এটা সেরকম না, এটা একদম ফিক্সড থাকে। আর এটার কোয়ালিটিও খুব ভালো। এবার তোমাদের দেখে দিচ্ছি পেপারটা তোমরা দেখতে পাচ্ছ। স্পিকারটা, এটা পুরনো স্পিকার আমাদের ছিল লাগানো, বেসে লাগানো ছিল। এটা একটু পরিষ্কার করার জন্য বের হয়েছে, তাই জন্য আজকে তোমাদের ভিডিও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটার যে উপরে ক্যাপটা আছে, ক্যাপের উপরে যে এই বর্ডারগুলো, শেপগুলো নেক্সট লেভেলের। আর এটা দেখতেও খুব সুন্দর লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এটার স্পাইডার থেকে শুরু করে তোমার উপরের কোনটাও ভালো। স্পাইডার, এটা তোমাকে দেখিয়ে, স্পাইডারটাও আমাকে খুব ভালো লেগেছে। এটা সাউন্ড চেক করেও তোমাদের দেখে দেবো, সাউন্ড চেক অবশ্যই দেখে যাও। আর এই স্পিকারটা তোমাদের আমি ডিজের জন্য মানা করব। আর এটা তোমাদের প্রোগ্রামের জন্য রিকমেন্ড করব, এটা প্রোগ্রামের জন্য খুব ভালো হবে। কারণ এটা বেস খুবই ভালো, কিন্তু সেই ডিজের মতো বেস না, 1200 ওয়াট মানে সেই রকম বেস না। কিন্তু এটার যে বেসটা বেরোয়, এটা প্রোগ্রামের জন্য এত সুন্দর কোয়ালিটিতে বেরোয় যে তোমাদের হয়তো খুব পছন্দ হবে। Yes, yes.